আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে আসলাম আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান একটা একতা কালেকশনের ক্যাটালগ নিয়ে। দেখতে পাচ্ছেন ভাই আমার সামনে একটা একতা কালেকশন ক্যাটালগ ধরে রেখেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একতা, এটা কোনো ভলিউম আছে নাকি? না, এটা ভলিউম না, এগুলো সিরিয়াল আসে। আচ্ছা, এগুলো হচ্ছে সিরিয়াল আসে। এটা হচ্ছে নতুন ক্যাটালগ মার্কেটে এসেছে। সো আপনারা কিন্তু এই একতা ক্যাটালগের কালেকশনগুলো দেখতে পারেন। একটু দেখান তো ভাইয়া কি কি কালার আছে, কি কি কম্বিনেশন। আচ্ছা, এটা ভলিউম 25। ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে টোটাল? এটা কালার হচ্ছে গিয়া টোটাল হচ্ছে 8টা। আচ্ছা, এটার মধ্যে টোটাল 8টা কালার আছে। আমি একটু ক্লোজ ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একতা কালেকশন। একটু দেখান আর কালারগুলো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ আর পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। এগুলো ম্যাটেরিয়াল কি জর্জেট? হ্যাঁ, জর্জেটের উপর। আচ্ছা, ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেটের উপর, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আরো দেখান। এই যে এটা হচ্ছে আরেকটা ইয়েলো অ্যাশের মধ্যে। ওয়াও, এগুলো কিন্তু একদমই নতুন এসেছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের শপটাতে ভিজিট করবেন। ভিজিট করলে এই একটা ক্যাটালগের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা মিষ্টি কালারের মধ্যে। ওকে, দেখান। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি অবশ্যই আপনাদেরকে কিছু খুলে দেখাবো, আগে ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা অ্যাশ আর সি গ্রিনের মধ্যে। ওকে, নেক্সট এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, একটা ক্যাটালগের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। ওকে, আরেকটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যারা হচ্ছে হোয়াইটটা লাইক করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, এটাও অনেক সুন্দর স্কিন কালার আর প্যারট গ্রিন কালারের মধ্যে। ওয়াও, কালেকশনগুলো কিন্তু হ্যাঁ দেখেন। এই যে ফাইনালি এই কালারগুলো চলে আসবে। আমি একটা খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এই যে এমব্রয়ডারি কাজটা আমি ক্লোজ ভিউ দেখাচ্ছি, খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা থাকবে। তাছাড়া গোল্ডেন জারি সুতার কাজ থাকবে, আর নিচের দিকে থাকবে এরকম একটা গোল্ডেন কালারের কাজ করা, খুবই সুন্দর। পিওর জর্জেটের মধ্যে কিন্তু এই 4 পিস কালেকশনগুলো পেয়ে যাবেন একতা ব্র্যান্ডের। স্লিভ কিরকম? স্লিভটা দেখা। আচ্ছা, স্লিভটা হচ্ছে এটা এক কালারের মধ্যে চলে আসবে। সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর ইনারে কাপড়। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা ক্রেপ। আচ্ছা, এগুলো হচ্ছে ক্রেপ কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। ওড়নাটা দেখাচ্ছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই অসম একটা ওড়না। এই যে ফুল ওড়নার মধ্যে কিন্তু এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি করা থাকবে, গোল্ডেন জারি সুতার কাজ থাকবে, খুবই সুন্দর। আর ওড়নার সাইডে কিন্তু একটা খুবই সুন্দর একটা পার্ট দেওয়া আছে। আর এইগুলোর প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে 4000 টাকা। 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার এবং অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর। আর ফুল বডিতে কিন্তু গর্জিয়াস একটা কালেকশন, এমব্রয়ডারি ওয়ার্ক আছে আর গোল্ডেন জারি সুতার কাজ আছে। একদমই পিওর জর্জেটের মধ্যে কিন্তু কালেকশনটা চলে আসছে। একটা ক্যাটালগের একদম নিউ ভার্সন। এটা প্রাইসটা পড়বে অনলি 4000 টাকা। স্লিভটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে স্লিভটা অ্যাশ কন্ট্রাস্টে থাকবে। ওকে, সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের পার্টটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এক একটা মনে হয় এক এক রকম ডিজাইন না? আচ্ছা, ক্যাটালগের কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুব ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, আর সাইডে কিন্তু খুব সুন্দর একটা পার্ট দেওয়া আছে। আমি একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। আর এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু ইন্ডিয়ান একতা ব্র্যান্ডের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেসটা দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে এসকেলেটর, ঠিক এই সাইডে হচ্ছে ভাইয়া শপটা, ফার্স্ট চয়েস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভাইয়া শপটা। আমি ভাইয়া শপের ভাইয়া শপটা হচ্ছে এটা। আপনারা অবশ্যই সানরাইজ প্লাজার দ্বিতীয় তলায় আসলে কিন্তু এই ফার্স্ট চয়েস শপটা পেয়ে যাবেন। আর ফার্স্ট চয়েসের এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই এই শপটাতে ভিজিট করবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভাইয়া শপটার নাম হচ্ছে ফার্স্ট চয়েস। এটা হচ্ছে সানরাইজ প্লাজা, শপ নাম্বার 12, ফার্স্ট ফ্লোর, লালমাটিয়া 1207। ফোন নাম্বার হচ্ছে 017274200972। এটাতে কি ইমো করা আছে? ইমো আছে। আচ্ছা, ইমো আছে। সো আপনারা কিন্তু ইমো নাম্বারেও স্ক্রিনশট দিয়ে ভাইয়া শপটাতে ভিজিট করতে পারেন। ভিজিট করলে কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন। আর প্রতিটা কালেকশন পেতে হলে অবশ্যই ভাইয়া শপটাতে আসতে হবে, সানরাইজ প্লাজার ঠিক সেকেন্ড ফ্লোরে। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে একটা বেল বাটন আছে, সেটাও ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।